আজকে একটি মশলা শেয়ার করব, যেটা আমি সব সময় দেখেছেন যে আমি মাংসের মধ্যে মানে মাছের মধ্যে, যে কোনো সবজির মধ্যে, যে কোনো তরকারির মধ্যে আমি দিয়ে থাকি। তো কি মশলাটা আমি মাংসের ভিতরে দেই সেটা আমি শেয়ার করব আপনাদের সাথে। আর আমার মশলা মানে নাম আমি অনেকগুলো নামই আমি জানি না, হয়তো বা ভুলে গেছি। আমি ডেসক্রিপশন বক্সে লিখে দিব কি কি মশলা আমি দিচ্ছি। দারচিনি, জিরা, ধনিয়া, এলাচ, গোলমরিচ, লবঙ্গ, চারটা শুকনো মরিচ, এটা হয়তো অনেকে চেনেন, আমি নামটা ভুলে গেছি। এটি অল্প দিচ্ছি আমি পরিমাণ মতো করে। আর এটাও দিচ্ছি, এটা হচ্ছে দেখতে অনেকটা এরকম, এটা অর্ধেকটা আমি দিয়েছি। তেজপাতা, পাঁচফোড়ন। এই মশলাগুলো কিন্তু আমি তাওয়ায় আমি তালবো না, এগুলো হচ্ছে চুলার মধ্যে তাওয়া বসিয়ে জাস্ট গরম করে নেব, তারপরে আমি ব্লেন্ডারে গুঁড়ো করে নেব। আর তাওয়া তালবো না এই কারণে, কারণ তাওয়ার মধ্যে যদি আমরা তালি তাহলে অরিজিনাল যে মশলা যে ফ্লেভারটা আছে নষ্ট হয়ে যাবে। চুলা কিন্তু আমার প্রি হিট করা, তো এখানে আমি তাওয়া বসিয়ে দিলাম। এই তাওয়ার দেখেন ঠান্ডা, কিন্তু চুলা কিন্তু গরম আছে। এই তাওয়ার মধ্যে আমি এই মশলাগুলো দিয়ে দিব। জাস্ট ভেজে নিব, এগুলোকে আমি ভেঙে দিচ্ছি। তারপর আমি ব্লেন্ড করে ফেলব। আর এই মশলাটা আপনারা সব খাবার দিতে পারবেন, নুডলস বলেন, সমস্ত খাবারে আপনারা দিতে পারবেন। এটা খাবার টেস্ট একটু আলাদা করে ফেলবে। আমার সমস্ত রান্নার ভেতরে লাস্টের মধ্যে আমি স্পেশালভাবে একটা মশলা আমি বানাই, সেটা আমি সব ভিডিওতে বলেছি। তো এটা হচ্ছে সেই স্পেশাল মশলা। আমার এই মশলাটা অলরেডি হয়ে গেছে, আমি কিন্তু হালকা তাওয়াতে নিয়েছি। তো একটু একটু করে আমি ব্লেন্ড করে দিব। এমনি করে আমি সবগুলো ব্লেন্ড করে নিব মশলা। দেখতে পাচ্ছেন আমার মশলাগুলো গুঁড়া হয়ে গেছে। তো এমনি করে আমি সবগুলো মশলা গুঁড়া করে নিচ্ছি। আমি শেয়ার করি আপনাদের সাথে এই মশলাটা গুঁড়া হওয়ার পর কেমন একটা লুক দিয়েছে। দেখতে পাচ্ছেন আমার গুঁড়া মশলাটা, দেখতে পাচ্ছেন। আমি আপনাকে ঢেলে দেখাচ্ছি। এই সেই মশলা। এই মশলাটা আপনারা সব খাবারে দিতে পারবেন, আর সবজি হতে শুরু করে মাছ, মাংস, নুডলস, ইভেন আপনারা চাওয়া খেতে পারবেন, কোনো প্রবলেম নেই। এটা সম্পূর্ণ মশলা গুঁড়া। আই হোপ আপনাদের অনেক ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে অবশ্যই বাসা ট্রাই করবেন, ট্রাই করে আমাকে জানাবেন। ভালো থাকবেন। থ্যাংক ইউ।